আরে ওই ছোটমুখো ছেলেটা যাচ্ছে না? কদিন থেকেই দেখছি এই ছেলেটা যাতায়াত করছে। মনি তো আমাকে কিছু বললো না। মনির খবর নিতে হবে। আজ তো এক্ষুনি মনির বাড়ি যাব, আমার থেকে লুকানো। আর হ্যাঁ, সেদিন সে অন্নপ্রাশনে ভেবেছিলাম শুধু শুধু খেয়ে চলে আসবো। মনির জন্য 500 টাকা খরচা গেছে আমার, ভুলিনি। আর যাই মনির বাড়ি, আজ তা শোধ তুলবো আমি, এক্ষুনি যাই। কিরে মনি, চলে এলাম। সেই ছুঁচোমুখো ছেলে কদিন থেকে দেখছি যাচ্ছে আসছে, আর আমি একটা খবরও পাচ্ছি না। কি ব্যাপার বল দেখি। দেখো, অনেকবার বলেছি ছুঁচোমুখো বলবে না, কিন্তু আসলে ওই কটা দিন একটু কাজের চাপ কম আছে তো, তাই এসেছিল, বলা হয়নি তোমাকে। তা কি শুধু এসে তোমাকে দেখে যায়, নাকি ফোনে আবার কথাবার্তাও হয়? তুমি না সত্যি, হ্যাঁ ফোন করে তো, কথা হয়। গুড মর্নিং না বলে না দিন শুরু করে না, আর আমাকে গুড নাইট বলবে, তারপরেই শুতে যাবে। বাবা, প্রেম দেখে তো বাঁচি না। তা হ্যাঁ রে, তোকে রাত্রে গুড নাইট বলার পরে তারপর সে কতক্ষণ জেগে থাকে, অনলাইনে থেকে অন্য কোনো মেয়ের সাথে গল্প করে কিনা সে খোঁজ রাখিস? গুড মর্নিং সারা রাত জেগে চারিদিকে গল্প টল্প করে তখনই ঘুমাতে যায় কিনা দেখিস বাপু। তুমি না সত্যি কি সব যে বলো না, তোমার মাথাতে কি চলে বলো তো? কেন খাবো এইসব? এই তো পয়লা বৈশাখে আমাকে নতুন জামা দিল, সকালে আমাকে নিয়ে ঘুরতেও গেছিল, কিছু কিছু জিনিসও কিনলাম। পয়লা বৈশাখে নতুন জামা দিয়েছে, তোকে নিয়ে ঘুরতে গেছে, সবই বুঝলাম। সকালে কেন, বিকেলে কার সাথে গিয়েছিল একটু খোঁজ নিয়ে দেখিস তো। ছেলেদের কোনো ভরসা নেই রে। তুমি না সবকিছু বাঁকা বাঁকাই দেখো। দেখ বাপু, এত প্রেম এত আধিক্যতা সব বুঝলাম, বিয়েটা আবার করবে তো? অত সন্দেহ করে জীবনে চলা যায় না, তাহলে কোনো সম্পর্কই আর টিকবে না, বুঝেছো? সম্পর্ক বিশ্বাসে টিকে থাকে। শোন, এরপর যেদিন আসবে না, ফোনটা ছিনিয়ে নিয়ে সব দেখবি কি কি আছে ফোনে। আর মাঝে মাঝে এদিক ওদিক বিভিন্ন রকম প্রশ্ন করে করে মনের কথা বার করিস, বুঝেছিস? তুমি আমাকে যা খুশি তাই বলো, আমি ওইসব কাজ করতে পারবো না, ওইসব বাজে বাজে কাজ আমার দ্বারা হবে না। দেখ বাপু, আমার সাদা মনে অত কাদা নেই। যেটা মনে হলো ভালো বুঝলাম তোকে বললাম। এবার শুনলে শোন, না শুনলে না শোন, সেটা তোর ব্যাপার। সেই তো, কাদা মনে সাদাই তো খুঁজে পাচ্ছি না আমি। হ্যাঁ হ্যাঁ বল, আমাকে যা খুশি বল। আর বসবো না, অনেক কাজ পড়ে আছে বাড়িতে, চললাম। হ্যাঁ যা, যা যা মনে ছিল সবই তো উগড়ে দিয়েছো, এবার শান্তি পেয়েছো, বাড়ি যাও।